অনেকটা খুশিও লাগতেছে কারণ 2 দিন যাবত 2টা ডিম পাইলাম, আশা করি সামনে আরও পাবো। টাইগার মুরগি পালনের আমার বয়স হচ্ছে 2 বছর, 2.5 বছর হয়ে যাইতেছে। তো টাইগার মুরগি পালনের শুরুর গল্পটা আমার অনেক কঠিন ছিল। আপনাদেরকে আমি আরেকদিন গল্পটা শোনাবো, কোথায় থেকে কিভাবে আমি পালন শুরু করছিলাম বা শুরুতে আমার কীরকম হয়েছিল। তো এই সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে অন্য আরেকটা ভিডিওতে আমি শোনাবো। আমি ধরে রাখছি বেটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো এখন হচ্ছে দুপুর টাইম, চলে আসলাম আপনাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আমার হাতে দেখতে পারতেছেন একটা ডিম, এটা হচ্ছে টাইগার মুরগির ডিম। তো এই ডিমটা হচ্ছে সকালবেলা পারছে। তো ডিমের সাইজ যদিও বেশি একটা বড় না, আরও 2 দিন আগ থেকে ডিম পারতেছে। গত পরশু দিন একটা পারছে, কিন্তু ওইভাবে আপনাদেরকে দেখানোর সুযোগ হয় নাই। তো আজকে এটা পারছে। ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই, হয়তো অনেকবার বলছিলাম যে দেখাবো। তো অনেকেই হচ্ছে জিজ্ঞেস করতে পারেন যে এদের বয়স কত বা বয়সের তুলনায় কি ডিম পারা ঠিক আছে কিনা। তো এদের বয়স হচ্ছে আমার হিসেবে, তো এই মুরগির বাচ্চাগুলো আনছিলাম হচ্ছে আমি জুলাই মাসের 13 থেকে 15 তারিখের মধ্যে। তো ভিডিও দেওয়া আছে, হয়তো আপনারা অনেকেই দেখছেন। আর আজকে হচ্ছে নভেম্বর মাসের 10 তারিখ, হয়তো 5 মাস হইতে 4-5 দিন বা 1 সপ্তাহ দেরি হইতে পারে, এখনও 5 মাস ফুল হয় নাই। তো আমি যেহেতু ডিম পাইছি গত পরশু দিন ফার্স্ট, আজকে পাইলাম হচ্ছে আরেকটা। তো আশা করি যে 15 দিনের মধ্যে যে কয়েকটা মুরগি আছে ফুল প্রোডাকশনে চলে আসবে। দেখতে পারতেছেন মুরগির সাইজ এক একটা। তো এখানে মোরগের পরিমাণ বেশি হয়ে গেছে, আজকে কিছু মোরগ আমি নিয়ে যাব। তো যদিও আজকের ভিডিওটা বেশি বড় করব না, আজকে হচ্ছে আমাদের এখানে হাটবার। তো 5টা মোরগ আমি বাজারে নিয়ে যাব, আর বাকি মোরগগুলো থাকবে। এর ভিতর দিয়ে ছোটো সাইজের কিছু মুরগি, তারপরে অনেকগুলো মোরগ এইভাবে বিক্রি করা হয়েছে। আর এখন যেহেতু মোরগ বেশি হয়ে গেছে, আমার মুরগির এখানে সমস্যা হইতেছে। তো ওইভাবে আর কি স্বাচ্ছন্দ্যভাবে মুরগিগুলো থাকতে পারতেছে না। এই জন্য পরবর্তীতে চিন্তা করলাম হয়তো প্যারেন্টসের জন্য সমস্যা হইতে পারে যদি মোরগগুলো আমি রেখে দিই। এইটা হচ্ছে আমার এখানে সবচাইতে বড় মোরগ, ওয়েট আছে 4 কেজির মতো, আর এইগুলো 3 কেজি 3.5 কেজি এরকম আছে আর কি। তো অনেকেই বলে যে আমার মুরগির বয়সের তুলনায় কিন্তু মোরগের ওজন কম। তো ওজন কম কেন সেটা বলি। এটা হচ্ছে আমি আজকে প্রায় 2 মাস যাবত, 2 মাসের বেশি হবে, লেয়ার অন খাবারটা দিতেছি। তো এটা খাওয়াইলে কিন্তু চর্বি নিয়ন্ত্রণে চলে আসে, কোনো মুরগি চর্বি থাকে না। এই জন্য আর কি ওয়েটগুলো তেমনভাবে কমে গেছে। যদি আসলে ব্রয়লার খাওয়াইতাম তাহলে এক একটা মুরগির ওজন প্রায় 5 কেজি আপ হইতো। তো যাই হোক, যেহেতু 2 দিন যাবত ডিম পারতেছে, ডিমের সাইজ হচ্ছে দেশি মুরগির ডিমের থেকে একটু বড়, লম্বাটে। তো কালারটা সেম দেশি মুরগির মতোই, যদিও কীরকম আপনারা বুঝতে পারতেছেন আমি জানি না। তো আমি যথেষ্ট দেখানোর চেষ্টা করতেছি। দেখেন সবগুলো মুরগি কিন্তু করকর করে, আশা করি ডিম পাবো। আর এখন কিন্তু 1 থেকে 1.5 মাস বা 2 মাস যে ডিমগুলো পারবো ওইগুলোর থেকে কোনো বাচ্চা হবে না, বা বাচ্চা হলেও A+ কোয়ালিটির বাচ্চা হবে না। তো এই ডিমগুলো মূলত খেয়ে ফেলা ছাড়া আর কোনো কিছু করার নাই। পরবর্তীতে ধরেন 1.5 মাস বা 2 মাস প্লাস হওয়ার পরে যে ডিমগুলো আসবে ওইগুলো থেকে সুন্দর বাচ্চা হবে। আর আমি মেশিনের একটা পরিকল্পনা করতেছি, যদিও আমার এদিকে অনেক টাকা চলে গেছে কারণ ফার্ম করতেছি। তারপরে হচ্ছে টাইগারের বাচ্চা অর্ডার দিলাম, এখানে প্রায় 35,000 টাকার মতো বাচ্চা এখানে দেওয়া লাগবে, খাবার, তারপরে নতুন ঘর, সব মিলাই আমার প্রায় 70-80 হাজার টাকার মতো এই কয়দিন আমার কাজ হয়ে গেছে। তো যদিও আসলে ছাত্র মানুষ, ওইভাবে ফ্যামিলি থেকে নিয়ে করতেছি, তারপর নিজের কিছু জমানো টাকা আছে ওইগুলো দিয়ে করতেছি। তো এইভাবে জোড়াতালে দিয়ে করতেছি আর কি। অনেকটা খুশিও লাগতেছে কারণ 2 দিন যাবত 2টা ডিম পাইলাম, আশা করি সামনে আরও পাবো। টাইগার মুরগি পালনের আমার বয়স হচ্ছে 2 বছর, 2.5 বছর হয়ে যাইতেছে। তো টাইগার মুরগি পালনের শুরুর গল্পটা আমার অনেক কঠিন ছিল। আপনাদেরকে আমি আরেকদিন গল্পটা শোনাবো, কোথায় থেকে কিভাবে আমি পালন শুরু করছিলাম বা এত সুন্দর মুরগি হওয়ার পিছনের কারণ কি, বা শুরুতে আমার কীরকম হয়েছিল। তো এই সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে অন্য আরেকটা ভিডিওতে আমি শোনাবো। তো যাই হোক, আর ওইদিকে আজকে ফার্মের মধ্যে আমি মোটামুটি সারাদিন এই কাজের মধ্যে ছিলাম। অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে নক দেয়, তো আসলে ওইভাবে আমি দেখতে পারি না কারণ আমার হোয়াটসঅ্যাপটা ব্লক হয়ে গেছে, আমি চাইলে ঢুকতে পারি না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যদি কারো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কল করবেন, আমি আপনাদের সাথে কলের মাধ্যমে কন্ট্যাক্ট নাম্বারে কথা বলার চেষ্টা করব। তো যাই হোক, অনেকটা কথা বলে ফেলছি। যদি সময় হয় তাহলে আমি যে ব্রোডিংটা করছি, আমাদের ব্রয়লার তারপরে টাইগার মুরগির যে ব্রোডিং সেটটা তৈরি করছি, এটা একটু দেখানোর চেষ্টা করব। আর যদি না হয় তাহলে ভিডিওটা এখানেই আজকের মতো সমাপ্ত করতে হবে। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, নয়তো পরের পার্টে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
পরে গেলে কিন্তু আমি ধরে রাখছি বেটা।